আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো যে যারা অনেক হেয়ার ড্রায়ার কিনেছেন, কোনো হেয়ার ড্রায়ার ভালোভাবে প্রপারলি ইউজ করতে পারছেন না এবং কোনো হেয়ার ড্রায়ার ভালোভাবে কাজ করতে পারছেন না, তাদের জন্য আজকের যে বাছাইকৃত হেয়ার ড্রায়ার, যেইগুলোতে কোনো কমপ্লেন নাই এবং যেইগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এবং গ্যারান্টি সহ যে হেয়ার ড্রায়ারগুলো, সেইগুলো আজকে দেখাবো। তো আজকের যে হেয়ার ড্রায়ারগুলো, একটু ভিডিওটা দেখুন, ফুল ভিডিওটা দেখলে অবশ্যই আপনার ক্লিয়ার হয়ে যাবেন। আজকের যে হেয়ার ড্রায়ারগুলো আছে সবগুলো বাছাইকৃত, যেটা সবচেয়ে বেটার হবে চেষ্টা করবো সেই প্রোডাক্টে আমরা এখানে রিভিউ করার জন্য। কারণ আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি দেওয়া, ওয়ারেন্টি না, গ্যারান্টি মানে আপনার 1 মাস ইউজ করবেন, কোনো প্রবলেম হলে সেটা সাথে সাথে চেঞ্জ, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা বাংলাদেশের কেউ দিবে না। তো আমরা চেষ্টা করি আজকে যে প্রত্যেকটা হেয়ার ড্রায়ার হচ্ছে ইউনিক আপনার যে দেখেন আজকের যে হেয়ার ড্রায়ারগুলো লুকিংটা হচ্ছে চমৎকার, যেটা আপনি পার্লারে বসে যে কাজটা করেন সেটা আপনি বাসায় বসেই করতে পারবেন। এবং আমরা যেহেতু সামনে শীত চলে আসছে, তো শীতের মধ্যে কিন্তু একটা ভালো হেয়ার ড্রায়ার সবারই চাই, কারণ হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলিতে একটা হেয়ার ড্রায়ার খুবই ইম্পর্টেন্ট একটা হেয়ার ড্রায়ার লাগে। কারণ হচ্ছে আপনার শীতের সময় দ্রুত চুলটা শুকানোর জন্য, অনেক ঠান্ডার প্রবণতা থাকে, এর জন্য দ্রুত চুলটা শুকানোর জন্য একটা ভালো হেয়ার ড্রায়ার চাই। সেই হেয়ার ড্রায়ারটা হিমেল মার্টে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ইউনিক, এবং আপনি যেই কোনো ব্র্যান্ড চান, আপনি মিয়াকো, বিএনজি, ফিলিপসের এমন কোনো মডেল নাই যেটা হিমেল মার্টে নাই, বিএনজির মধ্যে এমন কোনো মডেল নাই যেটা হিমেল মার্টে নাই। এবং ছোটোর মধ্যে যারা যাচ্ছেন যে ক্যারি করে কোথাও নিয়ে যাওয়ার জন্য, অথবা বাইরে ঘুরতে যাচ্ছেন, ট্যুরে যাচ্ছেন, তারা একটা সুন্দর করে ক্যারি করে একটা ছোটো ব্যাগের ভিতরে, লাগেজের ভিতরে নিয়ে যেতে যাচ্ছেন, তারা কিন্তু এই সুন্দর ইউনিক যে হেয়ার ড্রায়ারগুলো, সেগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আর প্রত্যেকটাই চমৎকার ডিজাইন হবে, আপনি হট অ্যান্ড কোল্ড দুইভাবে ইউজ করতে পারবেন খুব ইজিলিভাবে। এবং যেটা হচ্ছে পার্লারে যেটা ইউজ করা হয়, একবার প্রফেশনাল যেটা ইউজ করা হয়, সেইগুলো কিন্তু আমাদের কাছে পাবেন একবার চিপ রেটে, একবার নর্মালি চিপ রেটেই পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি থাকবে। আসলে গ্যারান্টি দিতে চায় না, আমি বাংলাদেশের ম্যাক্সিমামগুলোতে 100-এর মধ্যে 100-এ কেউ গ্যারান্টি দিতে চায় না প্রোডাক্টগুলো। একমাত্র হিমেল মার্ট আমি গ্যারান্টি দিচ্ছি, কারণ আমার প্রোডাক্ট যদি খারাপ হয় তাহলে আমি কখনোই গ্যারান্টি দেবো না। আর আমি যদি ভালো প্রোডাক্ট হয়, আমি গ্যারান্টি দিতে আপনার সমস্যা, আমার তো কোনো সমস্যা নেই, কারণ আপনি ইউজ করবেন, ভালো হলে আমাকে কাস্টমার দিলে, খারাপ হলে প্রোডাক্ট চেঞ্জ করে সাথে সাথে টাকা মানিব্যাগ গ্যারান্টি নিয়ে যাবেন। তো যেরকম বলবো সেরকমই ইনশাল্লাহ দিব প্রোডাক্টগুলো, এবং প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে গ্যারান্টি। আর আমাদের গ্যারান্টি দেওয়ার একমাত্র হচ্ছে আমাদের শোরুম দিয়ে বিজনেস ভাই, কোনো খারাপ প্রোডাক্ট পাবেন না। যেই কোনো বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আপনার হাতে প্রোডাক্ট পেয়ে আপনি চালায় তারপরে পেমেন্ট করেন ভাই, আমার কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ চেষ্টা করবো সবসময় ভালো জিনিসটা দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ হিমেল মার্ট থেকে ভালো জিনিসটাই পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিক এবং 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন, যেটা আপনি লং টাইম, সর্বনিম্ন 5 বছর ইউজ করতে পারবেন, আরও বেশি ইউজ করতে পারবেন, খালি হাত থেকে যদি আপনি না ফেলান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যত ইউনিক এবং ভালো প্রোডাক্ট আছে সেগুলো নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ যত ইউনিক এবং ভালো প্রোডাক্ট সেগুলো নিয়ে আবারও হাজির হবো।